বৃষ্টির ঘাটি দক্ষিণবঙ্গে সমস্যার মৎস্যজীবীরা মিষ্টি জলের অভাবে সমস্যা মাছ চাষে মাছ মরে যাচ্ছে মাছের বৃদ্ধি হচ্ছে না মাছের রোগ দেখা দিচ্ছে কিভাবে মিলবে নিস্তার দুশ্চিন্তায় মৎস্যজীবীরা ক্যালেন্ডার মতে ঘোর বর্ষাকাল তবে দক্ষিণবঙ্গে সেভাবে দেখা নেই বৃষ্টির বৃষ্টির অভাবে ক্ষতি হচ্ছে মাছ চাষে ও ফসলের দক্ষিণবঙ্গে অনাবৃষ্টিতে মাছ চাষে প্রত্যক্ষভাবে প্রভাব পড়েছে বসিরহাট মহকুমার সীমান্ত থেকে সুন্দরবনের ১০টি ব্লকে মিষ্টি জলের অভাবে মৎস্যজীবীদের মাথায় হাত বৃষ্টি না হওয়ায় সন্দেশখালী হিঙ্গলগঞ্জ হাড়োয়া মিনাখা স্বরূপনগর হাসনাবাদ সহ বিভিন্ন ব্লকে মাছ চাষের ওপর প্রভাব পড়েছে জল গরম হয়ে মাছ মরে ভেসে উঠছে এই সময় বিভিন্ন প্রজাতির সাদা মাছ বাগদা চিংড়ি ভেটকি পার্শে রুই কাতলা মিষ্টি জলে বৃদ্ধি পায় একাধিক মেছো ঘেড়ি ও পুকুরে ইতিমধ্যেই নোনা জল ঢুকে রয়েছে পাশাপাশি জলে অক্সিজেনের পরিমাণ কমে আসছে বিভিন্ন মাছের রোগ দেখা দিচ্ছে ফলে মাছের বৃদ্ধি হচ্ছে না অনেক সময় পুকুরে মাছ মরার ছবিও উঠে আসছে অন্যদিকে মিষ্টি জলের অভাবে জলের চরিত্র পাল্টে যাচ্ছে পুকুরে কিংবা মেছো ঘেড়িতে মাছ ঠিকমতো বিচরণ করতে পারছে না বিভিন্ন প্রজাতির মাছের আমদানি কম হচ্ছে গত বছরের এই সময় প্রচুর বৃষ্টিপাত হয়েছিল যার কারণে হাসি ফুটেছিল মৎস্যজীবীদের মুখে কিন্তু এবার সম্পূর্ণ চিত্রটা পাল্টে গেছে মিষ্টি জলের অভাবে দুশ্চিন্তার কালো মেঘ দেখছেন কয়েক হাজার মৎস্যজীবী আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টি নেই বলে আমরা ভালোভাবে মাছ চাষ করতে পারছি না একটাই কারণে মানে বৃষ্টি হলে আমাদের ঘেরির পানি লবণাক্ত থেকে মিষ্টি হয় সেই হিসাবে আমাদের বাগদা চিংড়ি আমাদের এখানে মানে এখানকার মানে বেশি উন্নত যেরকম ভিনামি আছে ছাটি চিংড়ি আছে তারপরে রুই কাতলা সিলভার আছে এখন এইসব বৃষ্টির জন্য মাছটা মানে সুস্থ সবল নেই মারা যাচ্ছে মাছগুলো মাছগুলো ভাইরাস হয়ে যাচ্ছে আমরা খুব অসহায় হয়ে গেছি বৃষ্টির জল নেই ওই কারণে আমরা মাছের মানে সুস্থ দেখতে পাচ্ছি না মাছগুলো মরে যাচ্ছে মাছগুলো মানে গ্রোথ কমে যাচ্ছে মাছগুলো জন্মাচ্ছে না ঠিকমতো মাছগুলো বাড়ছে না আমরা খুবই চিন্তিত আমরা জমির মালিককে কীভাবে খাজনা দেবো সেভাবে আমরা বুঝতে পারছি না যে কীভাবে তাদের এ পয়সা দিয়ে আমরা ঘেরি চাষ করব তাদের লিজের টাকা মেটাবো ব্যুরো রিপোর্ট নিউজ নোম্যান্সল্যান্ড বসিরহাট অবিরাম পথ চলার সাথে নব সংযোজন নতুন রূপে নতুন সাজে নতুন সোমবারে সেজে উঠেছে বনগায় আদি মোহিনী মোহন কাঞ্জিলাল